আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমরা জানব দেশীয় টক মিষ্টি ফল আমড়া আমাদের কি কি উপকারে আসে। সুস্বাদু ফল আমড়া টক ও মিষ্টি হওয়ার কারণে এই ফলটি ছোট বড় সকলের কাছে অনেক প্রিয়। আকারে ছোট, তবে এই ফলটির স্বাদ অনেক ভালো। অধিকাংশ মানুষ এই ফলটি মরিচ গুঁড়া ও লবণ দিয়ে খেতে পছন্দ করেন। মরিচ গুঁড়া ও লবণের সংমিশ্রণে এই ফলটির স্বাদ আরও বেড়ে যায়। আপেলের চেয়ে আমড়ায় প্রোটিন, ক্যালসিয়াম ও আয়রনের পরিমাণ বেশি। দাঁতের মাড়ি ফুলে যাওয়া, দাঁতের গোড়া থেকে পুঁজ বা রক্ত পড়া, খাবার খেতে অসুবিধা হওয়া, অকালে দাঁত ঝরে যাওয়া ইত্যাদি প্রতিরোধে আমড়ার ভূমিকা অনন্য। বিভিন্ন রকমের ভাইরাসজনিত সংক্রমণ, সর্দি, কাশি ও ইনফ্লুয়েঞ্জায়ও আমড়া অত্যন্ত উপকারী। আমড়া হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে, কারণ আমড়াতে প্রচুর পরিমাণ ফাইবার থাকে। আমড়া খেলে গ্যাস, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি সমস্যা থেকে রক্ষা পাওয়া যায়। যদি নিয়মিত খাবারের পরে আমড়া খাওয়া যায়, তবে ডায়াবেটিক ও হৃদরোগের ঝুঁকি থেকে অনেকটা মুক্তি পাওয়া সম্ভব। চলুন এবার আমড়ার উপকারিতা, অপকারিতা ও আমড়ার গুণাগুণ সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। ভিটামিন সি এর অভাব পূরণ করে। মানুষের শরীরে ভিটামিন সি এর অভাবে হাড়ের সমস্যা সহ নানা ধরনের সমস্যা দেখা দেয়। আমড়ায় থাকা ভিটামিন সি এসব সমস্যা সমাধানে ভূমিকা রাখে। দাঁতের সুরক্ষা করে। আমড়ায় প্রচুর পরিমাণে ভিটামিন সি ও ক্যালসিয়াম থাকে, যা খেলে আমাদের দাঁত ও মাড়ির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। রক্তে শর্করা নিয়ন্ত্রণ করতে পারে। আমড়া সাধারণত ফাইবারযুক্ত খাবার। আমড়া খেলে ডায়াবেটিক ও হৃদরোগ উভয়ই কমতে পারে। আমড়ায় এমন একটি বৈশিষ্ট্য রয়েছে যা রক্তের শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে। ওজন কমায়। যাদের অতিরিক্ত মেদ রয়েছে তাদের ক্ষেত্রে আমড়ার উপকারিতা অনেক। আমড়াতে ক্যালোরির মাত্রা কম থাকায় এটি ওজন কমাতে সাহায্য করে। অতিরিক্ত মেদ কমানোর জন্য প্রতিদিন নিয়মিত আমড়া খেতে পারেন। এবার জানাবো আমড়া খেলে কি কি ক্ষতি হতে পারে। আমড়ার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে অতিরিক্ত খাওয়াও উচিত নয়। আমড়াতে ক্যালোরির মাত্রা কম থাকায় ওজন কমাতে সাহায্য করে, তাই যারা ওজন বৃদ্ধি করতে চায় তাদের ক্ষেত্রে অতিরিক্ত আমড়া খাওয়া যাবে না। আমড়া একটি টক মিষ্টি ফল। আমড়া টক হওয়ায় খালি পেটে খাওয়া যাবে না। খেলে পেট ব্যথা বা বদহজমের মতো সমস্যা দেখা দিতে পারে। আমড়া ভরা পেটে খেতে হবে, যেমন সকালের নাস্তার পর বা দুপুরের খাবারের পর, অথবা বিকেলে এই ফলটি খাওয়া ভালো। আমড়া সাধারণত লবণ মরিচের সংমিশ্রণে খাওয়া হয়। যারা লবণ ও মরিচের সংমিশ্রণে খান তাদের পুরোপুরি পুষ্টিগুণ কাজে লাগে না। সেজন্য আমড়ার পুরোপুরি পুষ্টিগুণ পেতে হলে আমরা লবণ বা মরিচ সংমিশ্রণে না খেয়ে আমরা ধুয়ে খেয়ে নিই, এতে করে পুষ্টিগুণ কাজে লাগে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ফল খাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য লাইফ অ্যান্ড নেচার চ্যানেলের সাথেই থাকবেন আশা করছি। ধন্যবাদ সবাইকে।